হাতে মাত্র একদিনের ছুটি, ঢাকা থেকে একটু দূরে, আবার বেশি দূরেও না। ভাবছেন এমন একটি জায়গায় যেতে যাচ্ছেন। আমি বলবো ঢাকা থেকে 4 ঘন্টার দূরত্ব, খুব কাছেই মিরসরাই অবস্থিত। ঝর্ণা থেকে ঘুরে আসুন। বাজেট ট্রাভেলাররা 500 টাকা আর একটু রিল্যাক্স ট্রাভেলাররা 1000 টাকা পকেটে নিয়ে বেরিয়ে পড়ুন। এই কম টাকায় আপনার ভ্রমণ অভিজ্ঞতা যোগ হবে উঁচু উঁচু পাহাড়ের দৃশ্য, গহীন বনের ভিতরে ঝিরিপথ, 12টি স্টেজের পাহাড়ি ঝর্ণা আর ছবির মতো সুন্দর গ্রাম। তো আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা ভ্রমণের গল্প শেয়ার করব। শুধু গল্পই না, থাকবে কিছু গাইডলাইন এবং কিছু পরামর্শ। আর অবশ্যই আমাদের এই ভ্রমণে আমাদের সাথে থাকবেন আপনিও। লাঞ্চ করার জন্য ব্রেকে দাঁড়ানো হয়েছে। আমরা এখানে হোটেলে নাস্তা করবো, নাস্তা শেষ করে আমরা রওনা দেবো। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে রেল লাইনের কাছাকাছি চলে এলাম। এখানে যে ব্যাপারটা দেখা যায়, রেল লাইনের এই পারে সব হচ্ছে সমতল, আর রেল লাইনের ওই পারে একটু হেঁটে গেলে সব সীতাকুণ্ড মেশ্বরের পাহাড়ি রেঞ্জটা, আর সবগুলো ঝর্ণাই ওই পাশে। তো আমরা আপনাদের যে ঝর্ণাগুলো দেখাচ্ছি প্রায় সবগুলোতেই রেল লাইন পাড়ি দিয়ে যেতে হচ্ছে। এসে রেল লাইন চিটাগাং এদিকে গেছে এই লাইনটা। আসুন সামনে যাই। এই ঝর্ণার রাস্তা কি এটা ভাইয়া? কত দূর এখান থেকে? ধরেন 20 মিনিট। 20 মিনিট। প্রায় পৌঁছে গেছি ঝর্ণার কাছাকাছি। কাছেই চলে আসছে। সামনে যে দৌড় লাগে, পায়ে হেঁটে যেতে হয়। কি অবস্থা ভাই, সবাই ঠিকঠাক আছে তো? আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, আমরা করি সারা বাংলাদেশ। আচ্ছা, সবাই আজকে রেড কালার নাকি? সবাই সেম কালার, একদম লাল লাল। আচ্ছা, ছাগলের দুধ ধরতে দেয় নাই? ছি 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 ছি। আচ্ছা, ঠিক বলছে। কাওয়া কাদারে বললে যদি একটা সুযোগ দিত তোমাদের। আমরা বকরির দিকে খেলি। আচ্ছা আচ্ছা। ঠান্ডা ঝর্ণা তো দিয়ে নেমে আসছে।
হ্যাঁ সাবধানে। ওকে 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 এইভাবে আচ্ছা যে এখন হচ্ছে কিন্তু দরকার নাই সুন্দর ঝিঝি পোকার ডাক, ঝর্ণার ঝিরিঝিরি পানি নেমে আসছে। মোটামুটি 1 কিলোতে হাঁটছি রে। হ্যাঁ মোটামুটি 1 কিলো তো হবেই। Yeah. এই কাছাকাছি চলে আসছে, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। প্রায় 2 ঘন্টা হাঁটার পর ঝর্ণার আওয়াজ শুনে মনটা ভরে যাচ্ছে। যারা এখানে আসতে চান ঝর্ণার আওয়াজ শুনেই মনটা ক্লান্তিতে দূর হয়ে যাবে, এত দূর হাঁটার ক্লান্তি দূর হয়ে যাবে। কি সুন্দর ভিউটা। Yeah. Yeah. নো প্রবলেম। বেয়ে উঠতে হবে সাবধানে। হাজারো জলরাশি, হ্যাঁ সেই ঠান্ডা কিন্তু ভাই পানিটা ভালো লাগতেছে খুব। আরো 25 মিনিট হাঁটতে হবে, তারপর বড় ঝর্ণা দেখা।
অবশেষে পৌঁছে গেছি ছাগলকান্দা। হ্যাঁ ছাগলকান্দা ঝর্ণা পৌঁছে গেছি। আমরা সবাই আসছি ছাগলকান্দা ঝর্ণায়। ছাগলকান্দা ঝর্ণা রূপে আমরা অপরূপ দৃশ্য দেখে আমরা মোহিত। মোহিত। আমরা মোহিত। ঠিক আছে সুমন।